সাবস্ক্রাইব করুন হেলথ পয়েন্ট কলকাতা চ্যানেলটিকে এবং বেল আইকন প্রেস করুন হেলথ রিলেটেড লেটেস্ট ভিডিও সবার থেকে আগে দেখার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আপনারা দেখছেন হেলথ পয়েন্ট কলকাতা। হেলথ পয়েন্ট কলকাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি দেবাশিস। তো বন্ধুরা, এই ভিডিওতে যে ওষুধটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি একটি কাশির সিরাপ, তার নাম হচ্ছে অপকাপ ডি। অপকাপ ডি কী কারণে ব্যবহার করা হয় বা এর ডোজ কত, এর সাইড এফেক্ট কী, তো সেটি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বন্ধুরা, কাশির সিরাপটির নাম হলো অপকাপ ডি। এর কম্পোজিশনটা আমরা দেখে নেব। ক্লোরোফেনিরামাইন মেলিয়েট, ডেক্সট্রোমেথারফ্যান হাইড্রোব্রোমাইড, আর আছে ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড সিরাপ। তো বন্ধুরা এই তিনটে হচ্ছে এর কম্পোজিশন। তো এবার দেখব এই তিনটি কতটা করে পরিমাণে থাকে। তো বন্ধুরা এখানে আশা করি লেখা রয়েছে, দেখুন এখানে লেখা আছে, এখানে লেখা রয়েছে 5 ml এর মধ্যে বা 5 ml কন্টেন্টসের মধ্যে থাকবে ক্লোরোফেনিরামাইন মিলিয়েট, এটা থাকবে 2 mg, ডেক্সট্রোমেথারফ্যান এটা থাকবে 10 mg, আর ফেনিলেফ্রিন এটা থাকবে 5 mg। তো এই হচ্ছে এদের কন্টেন্টস বা এর পরিমাণ। বন্ধুরা এর কোম্পানির নাম দেখি। কোম্পানির নাম হচ্ছে ওন্ডার ড্রাগ প্রাইভেট লিমিটেড, আর এর এমআরপি হচ্ছে 89 টাকা। বন্ধুরা এখানে দেখুন লেখা রয়েছে স্যাক অয়েল বিপরীত, মানে এটা ব্যবহার করার আগে ভালো করে স্যাক করে নিতে হবে বা ঝাঁকিয়ে নিতে হবে। তো বন্ধুরা এবার আসবো এর ব্যবহার সম্পর্কে। বন্ধুরা এটি সিজনাল কফ বা ঋতু পরিবর্তনের সময় যে কাশি হয়, গলা খুসখুস করে যে কাশি হয়, শুকনো কাশির ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য। এটি যদি ঘড়ঘড়ে কাশি হয় বা বুকে যদি কফ জমে থাকে তার ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। এটা হচ্ছে ড্রাই কাফের জন্যই এটি ব্যবহার করা হয়। গলা খুসখুসে কাশি কিংবা যারা ধূমপান করেন তার জন্য যে কাশি হয়, শুকনো কাশি, খটখটে কাশি, বিরক্তিকর কাশি, তার জন্য এটি দেওয়া যায়। বন্ধুরা এছাড়াও এটি অ্যালার্জিজনিত কাশি, অ্যালার্জির জন্য যে কাশি হয়, শুকনো কাশি, তাতেও কিন্তু এটি ব্যবহার করা যায় এবং তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। বন্ধুরা এটি দেখুন এখানে লেখা রয়েছে এটি সুগার ফ্রি মেডিসিন। যেহেতু এটি সুগার ফ্রি তাই এটি সুগারের পেশেন্টদের ক্ষেত্রে অসুবিধা কিছু হবে না, তারা এটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা এবার আসবো এর ডোজ সম্পর্কে। বন্ধুরা ডোজ বলতে বড়দের অন্তত এটা 12 বছরের ঊর্ধ্বে বাচ্চারা বা 12 বছরের পরের থেকে বড়রা পর্যন্ত দিনে 3 বার করে 10 ml করে খেতে পারে, মানে 10 ml করে সকালবেলা খাওয়ার পরে, দুপুরবেলা খাওয়ার পর, রাতেরবেলা খাওয়ার পরে খেতে পারে। 12 বছর পর থেকে একই ডোজ হবে এবং খুব যদি বেশি হয় কাশি তাহলে কিন্তু এটি 4 বার পর্যন্ত দেওয়া যাবে 10 ml করে, তবে সেটা ডক্টর প্রেসক্রিপশন অনুযায়ী নির্দেশ দিয়ে দেবে যে কীভাবে খেতে হবে। তো বন্ধুরা এবার আসবে সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বন্ধুরা এটি খেলে ক্লান্তি ভাব লাগতে পারে বা ঘুম ভাব লাগতে পারে, মুখ শুকনো লাগতে পারে, ড্রাই মাউথ যেটাকে বলা হয়, বা এছাড়াও ভাটিকে হতে পারে বা বমি ভাব হতে পারে এবং পেটের গোলযোগ বা হজমের গণ্ডগোল হতে পারে বা পাতলা পায়খানাও মাঝে মধ্যে হতে দেখা গেছে। এটি 100 ml এর একটি ফাইল, 100 ml থাকে এতে। তো বন্ধুরা এটি আপনারা অবশ্যই এইসব ধরনের সমস্যাতে পড়লে ব্যবহার করবেন। সমস্ত মেডিসিন স্টোরে এটি উপলব্ধ, আপনারা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন এই ধরনের মেডিসিনের ভিডিওগুলি সবার থেকে আগে দেখার জন্য। এবং এই ভিডিও সম্পর্কে বা অন্য কোনো রকম ওষুধ সম্পর্কে যদি আপনাদের কোয়ারিজ থাকে তাহলে আমাকে জানান কমেন্টে, আমি তার উপরেও একটা ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।